নমস্কার। দিশারি ফাউন্ডেশনের এই ডিজিটাল বার্ষিক অনুষ্ঠানের আজ দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে গত রবিবার 17 জানুয়ারি আমরা গান এবং কবিতার আসর নিয়ে আপনাদের সামনে হাজির ছিলাম। গতকাল গেছে আমাদের প্রিয় দেশনায়ক নেতাজির 125তম জন্মশতবার্ষিকী। সারা দেশ পালন করছে নেতাজির এই জন্মজয়ন্তী। দিশারি ফাউন্ডেশনও তাতে সামিল হয়েছে। তাই আজকের এই অনুষ্ঠানের প্রথম ভাগে আমাদের শ্রদ্ধাঞ্জলি আমাদের প্রিয় নেতাজির প্রতি আবৃত্তি এবং কথার মাধ্যমে, এবং দ্বিতীয় ভাগে আজকে নৃত্যানুষ্ঠান ফোক ডান্সেস অফ ইন্ডিয়া, পার্টিকুলারলি ইস্ট অ্যান্ড নর্থ ইস্ট। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত দিশারির ডিজিটাল বার্ষিক অনুষ্ঠানের এই দ্বিতীয় পর্বে। নমস্কার। নমস্কার। গতকাল আমরা আমাদের সবার প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বোসের 125তম জন্মবার্ষিকী পালন করেছি। আজ গণতন্ত্র দিবসের প্রাক্কালে ওনার উদ্দেশ্যে আমি আপনাদের প্রিয় নেতাজি কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। কবিতাটি লিখেছেন শ্রীমতী সুপ্রা ঘোষ। প্রিয় নেতাজি, অনেক দিন ধরে চিঠি লিখবো ভাবছিলাম, কিছুতেই আর হয়ে উঠছিল না। আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম। ছেলেবেলায় আমাদের ড্রয়িং রুমে তোমার ছবি, জন্মদিনে পেতাম বই, সেখানেও তুমি, বাবার গল্পে তোমারই বীরত্ব। দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত। বাবা বলতেন ইন্ডিয়ার আর একজন নেতাজির দরকার ছিল। মা গাইতেন বীর সুভাষের মহান দেশ। দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল। ঠাম্মার চোখে তখন আঁচলের ফুট। এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম। ভাবতাম পারতে, তুমি সব পারতে, যদি আর একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম। আজ উত্তর 40ও আমার একই ঘোর, তুমিই পারতে। কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেওয়ার ক্ষমতা তখন আর কারুর ছিল না। এখনো আছে কি? তোমার হারিয়ে যাওয়ার পর দেশে কত কমিশন বসেছে। ভারতের পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণে কোনো পীর, কোনো সন্ত, কোনো দয়ালু বৃদ্ধকে রেখে ভুল করেছে সবাই। ছুটে গেছে তুমি মনে করে, কিন্তু ফিরেছে মাথা নেড়ে। তবু তোমাকে পাওয়ার আশায় বুক বেঁধেছে। তুমি তো শুধু বসু বাড়ির নও, গোটা ভারতবর্ষের মণিকোঠার হীরক, যার আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে। এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবেই, কিন্তু এলে না। কেটে গেল অনেকগুলো বছর, পেরিয়ে এলাম জীবনের অনেক গলি খুঁজে। তুমি এখন বিমানবন্দরে, সভা সমিতিতে, রিসার্চ ব্যুরোতে, এমনকি ছেলের নামকরণেও। শুধু হৃদয় যেন দোলা দেয় না। জানো, তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েশ করে উপভোগ করে। আর ছেলেরা, তারা তো এখন দেশ থেকে বিদেশেরই খবর বেশি রাখে। আর মেয়েরা, তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত। শুধু মাটিটা কাঁদে, সেই কান্না যেন ভূমিকম্প, খরা এলে নীন বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয়। এখনো অভিমান করে শুয়ে থাকবে রেনকৌজিতে। আজ যখন ঘাড়ের উপরে AK-47 নিঃশ্বাস, রক্তের হরি খেলা ধর্মের জিগিরে, তখন শোনাও সেই আওয়াজ, আমি সুভাষ বলছি। মেয়েটা দৌড়ে এসে বলবে, মা দেখো, উনি আসছেন। পাশের বাড়ির মেসমশাই ডাকবেন জানলা দিয়ে, বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন? খোলা জানলার ধারে দাঁড়াবেন মায়েরা,
তাদের ডান হাতে শঙ্খ, বাঁ চোখে জল, নদী হবে উত্তাল, নৌকা বেসামাল, পরাণ মাঝিও চেঁচাবে, উনি আসতেছেন। সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা, উনি আসছেন, উনি আসছেন, উনি ফিরে আসছেন। তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটা 23-এ। আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি। প্রণাম নিও, ভালো থেকো নেতাজি। নমস্কার। আমার আজকের কবিতা সার্থক জনম, কবি শুভ দাশগুপ্ত। যে ছেলেটা চায়ের দোকানের এঁটো কাপ ধুচ্ছে রাস্তার ধারে দাঁড়িয়ে, তাকে ডাকুন, তার কানে কানে বলুন, সুজলাং সুফলাং মলয়জ শীতলাং শস্য শ্যামলাং মাতরম। হ্যাঁ, বেশ সুন্দর করে বলুন। যে মেয়েটা চাকরির নাম করে বনগা কিংবা চাকদা থেকে বেজে সকালে ট্রেনে সেজেগুজে শহরে আসছে শরীর বেচে চাল ডাল নুন কিনতে, তাকে ডাকুন, তার কানে কানে সুরেলা কণ্ঠে বলুন, সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। যে ছেলেটি লটারির টিকিট নিয়ে দরজায় দরজায় ঘুরছে আর বলছে, বিশ্বাস করুন আমি ভদ্রলোক, আজ 10 বছর হলো আমার কারখানা বন্ধ, লক আউট, তাকে ডাকুন, তার কানে কানে বলুন, বলো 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 সবে, শত বিনা বেনু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। রাতের আকাশ কাঁপিয়ে অঝোর ধারায় বৃষ্টি নামলে যে মা আজও লণ্ঠন হাতে টালির ঘরের দরজায় ঠায় দাঁড়িয়ে থাকেন তার খোকন ফিরে আসবে বলে, যে খোকনকে এমনই এক বর্ষার উন্মত্ত রাতে কালো গাড়ির পুলিশ ডেকে নিয়ে গিয়েছিল আর বরানগরের রাস্তায় ভোরের ঘুম ভাঙা কুকুর প্রথম দেখেছিল তার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ, সেই মাকে ডাকুন, তার কানে কানে বলুন, হাম বুলবুলি হ্যাঁ জিসকি ये गुलसिता हमारा हमारा सारे जहां से अच्छा, हिंदुस्ता हमारा हमारा सारे जहां से अच्छा। সবাইকে সবকিছু বলা শেষ হলে শুনশান শীতের রাতে পাঁচমাথার মোড়ে ঘোড়ায় চড়ে বসা সেই মহাবিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যান। ফাঁকা রাস্তায় রাতের বাতাসে কান পাতুন, শুনতে পাবেন সেই বিপ্লবী পুরুষের বজ্রকণ্ঠ। আমি তোমাদের কাছে শুধু রক্ত চেয়েছিলাম, তোমাদের স্বাধীনতা এনে দেব বলে। আমি পারিনি, কিন্তু আমি আমার সমস্ত জীবন উৎসর্গ করেছি। আর তোমরা তোমরা कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तो कौम पे लुटाए जा। कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तो कौम पे लुटाए जा। নমস্কার। দিশারি ফাউন্ডেশনের অ্যানুয়াল সেলিব্রেশনে
আমন্ত্রণ পেয়ে আমি আনন্দিত এবং আমার কৃতজ্ঞতাবোধ জানাই উদ্যোক্তাদের। আমার দীর্ঘ 4 দশকের মুম্বাইয়ের প্রবাস জীবনে যবে থেকে এখানকার সাংস্কৃতিক কাজকর্মের সঙ্গে নিজেকে জড়াতে পেরেছি, সেই তখন থেকেই দিশারি একটি প্রথম শ্রেণীর অগ্রগণ্য নাম হিসেবে বিচরণ করছে। এবং অতীব আনন্দের বিষয় এই যে তাদের এই দীর্ঘ চলার পথে তাদের যে গ্রাফ সেটা সর্বদাই ঊর্ধ্বমুখী, কখনোই তারা নিজেদের মানকে নিম্নমুখী হতে দেননি। তার জন্যে সত্যিই তারা অভিনন্দনযোগ্য। আজকের অনুষ্ঠানে আমাকে নেতাজি সুভাষচন্দ্র বোসের 125তম জন্মবর্ষে তাঁর সম্বন্ধে কিছু বলতে বলা হয়েছে। আসুন আমার ছোট্ট নিবেদন আপনাদের সামনে পরিবেশন করছি। প্রশংসায় তার কিছু আসে যায় না, এমনকি মানুষের জীবনে যা দুর্লভ সেই অমরত্বেও নয়। তাই তিনি নেতাজি সুভাষচন্দ্র বোস। সুভাষচন্দ্র মতেও মানুষেরা যেদিকেই যেতে চান সেদিকেই তাঁদের প্রতিভার স্ফুরণ দেখতে পাওয়া যায়। তিনি রাজনীতি করতে চেয়েছিলেন, কেননা তাঁর মতে পরাধীন দেশে রাজনীতি করাটাই প্রথম কাম্য পেশা। তাই তিনি হেলায় আইসিএস তকমা ছুঁড়ে ফেলে দিয়ে নিজেকে দেশের সেবায় নিয়োজিত করেছিলেন। তবে তার সেই দেশের সেবায় নিয়োজন করা অন্যান্য নেতাদের মতন ছিল না। তাই তার দুরন্ত দুঃসাহসিক অভিযান আজও আমাদের কাছে অচিন্তনীয় বলে মনে হয়। তার সময়ের বিভিন্ন রাজনীতির নেতারা তাকে দাবিয়ে রাখার জন্যে বহু পরিকল্পনা করেও সফল হতে পারেননি। ভারতের বাইরে গিয়ে বিপ্লবী ফৌজ গড়ে দেশকে শৃঙ্খলামুক্ত করার তার অবিশ্বাস্য অভিযান আজও আমাদের বিস্মিত করে। তিনি ছিলেন আদ্যন্ত দেশপ্রেমী। তিনি বলতেন, স্বাধীনতা লাভের জন্য যদি আমরা পাগল হতে পারি, তখনই আমাদের অন্তর্নিহিত অসীম শক্তির স্ফুরণ হয়ে যাবে। আমরা অবাক হয়ে ভাবব যে এতদিন এত শক্তি কোথায় লুকায়ে ছিল, এবং এই নবজাগ্রত শক্তির বলেই আমরা স্বাধীনতা অর্জন করিতে সক্ষম হব। আমি স্বপ্ন বিলাসী, এবং যে স্বপ্ন দেখিতে আমি ভালোবাসি তাহা স্বাধীন ভারতের স্বপ্ন। ভারতীয় স্বাধীনতা আন্দোলনের দ্বিতীয় প্রজন্মের নেতা হিসেবে তিনি ছিলেন অন্যান্যদের থেকে অগ্রগণ্য। তাই ব্রিটিশের অন্তলীন কারাগার থেকে তার দুঃসাহসিক অন্তর্ধান, ইউরোপ থেকে দূর প্রাচ্য অর্ধেক পৃথিবী জুড়ে তার রাজনৈতিক কর্মকাণ্ড, সামরিক অভিযানের নেতৃত্ব দান এবং রহস্যজনক অন্তর্ধান তাকে জননেতা থেকে জননায়কে উত্তীর্ণ করেছিল। তার জীবনের আরেকটি দিক কখনো আলোচিত হয় না, তা তাহার গদ্য রচনার মুন্সিয়ানা। নানান সাংগঠনিক এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে ব্যাপৃত থাকলেও তার মধ্যে তিনি সময় করে লিখে ফেলতেন। তার লেখা প্রবন্ধের মধ্যে তরুণের স্বপ্ন, দেশের ডাক এবং গোড়ার কথা, প্রত্যেকটি লেখাই রচনা শৈলী এবং যৌক্তিকতায় গদ্য রচনার শৈলীতে অনন্য। তিনি বলছেন, গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। বাঙালির পক্ষে স্বধর্ম ত্যাগ করা আত্মহত্যার তুল্য পাপ। ভগবান আমাদের অর্থের সম্পদ দেন নাই বটে, কিন্তু তিনি আমাদের প্রাণের সম্পদ দিয়েছেন। অর্থের জন্য লালায়িত হয়ে যদি প্রাণের সম্পদ হারাতে হয়, তবে সেই অর্থের কোনো প্রয়োজন নাই। তার বক্তৃতাবলীও ছিল ভাষাগুণে সমৃদ্ধ। তিনি বলেছেন, প্রত্যেক ব্যক্তির বা জাতির একটি ধর্ম বা আদর্শ আছে। সেই আইডিয়াল বা আদর্শকে অবলম্বন করিয়া সে গড়িয়া ওঠে। সেই আইডিয়ালকে সার্থক করাই তার জীবনের উদ্দেশ্য, এবং সেই আদর্শকে বাদ দিলে তার জীবন অর্থহীন এবং নিষ্প্রয়োজন হইয়া পড়ে।
তার কোনো লেখাই সাহিত্যের বিষয় নয়, অথচ সাহিত্য গুণে ভরপুর। তাই কবি সঠিকভাবেই বলেছেন, যে পারে সে আপনি পারে, পারে সে ফুল ফোটাতে, সে শুধু চায় নয়ন মেলে, দুটি চোখের কিরণ ফেলে, আপনি যেন পূর্ণ প্রাণের মন্ত্র লাগে বোঁটাতে, যে পারে সে আপনি পারে, পারে সে ফুল ফোটাতে। নমস্কার। Yes, we have been confined to the four walls for pretty much a long time. But our minds? Who will force our minds to stay confined? Our minds are free and roam around the world. During the next hour, Dishani embarks on a journey from the lands of red soil, Birbhum, Bankura, to the tea gardens of Assam. Here we go. Tomar Rid Majhari Rakhibo, an authentic folk song by Kartik Das Baul that soothes the soul. Bauls travel places, so does their music, and so let us all. ওরে ছেড়ে দিলে সোনার গো খেপা ছেড়ে দিলে সোনার গো আমরা আর পাবো না আর পাবো না তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না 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 আর পাবো না তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না ভুবন মোহন গোরা কোন মনি জনার মনোহরা ভুবন মোহন গোরা কোন মনি জনার মনোহরা মনি জনার মনোহরা ওরে রাধার প্রেমে মাতোয়ারা চাঁদ দূর আমার রাধার প্রেমে মাতোয়ারা ভুলায় যায় ভাই গড়া গড়ি যেতে চাইলে যেতে দেব না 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 যেতে চাইলে যেতে দেব না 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 যেতে দেব না তোমায় হৃদয় মাঝে তোমায় হৃদয় মাঝে রাখিব ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না যাব ব্রজের কুলে কুলে যাব ব্রজের কুলে কুলে আমরা মাখবো পায়ে রাঙা তুলি মাখবো পায়ে রাঙা তুলি ওরে পাগল যাব ব্রজের কুলে কুলে মাখবো পায়ে রাঙা তুলি ওরে নয়নেতে নয়নে দিয়ে রাখবো তারে ওরে নয়নেতে নয়নে দিয়ে রাখবো
হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না। Bakura, we are there. We will now listen to a poem by Otanu Bormon, Pabloর মা, recited by Moshumi and Shantanu Bandyopadhyay. নমস্কার, শুভ সন্ধ্যা। দিশারি ফাউন্ডেশনের সমস্ত মেম্বার এবং দর্শকদের জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের আজকের অনুষ্ঠান আঞ্চলিক কবিতা পাঠ। ধন্যবাদ জানাই দীপায়নদা ও শাশ্বতী বৌদিকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য। আজকের কবিতা কবি অতনু বর্মনের পাবলুর মা ঘুমিয়ে গেলা। পাবলুর মা ঘুমিয়ে গেলা? ও পাবলুর মা। হ্যাঁ, অদৃষ্ট, এই মিনসে তো ঘুমোতেও দেয় না। কেন, কি হয়েছে? আরে কিচ্ছু হয় নাই গো, একখান কথা ছিল। লাও তো বলো। চোখ তো খানি লাগছিল তো নেতার মেরে দিল। বলো, কি বলবা? কথাটা খুব মন লাগিয়ে শুনতে হবে, বুঝতে হবে, আনকা কথা লয়। আরে দেশ গায়ে সব পাল্টিং গেছে, ধরিয়ে আনছে যাকে পেয়েছে। আমাকে তাই খুব ধরিয়েছে, এ ফাপরে পড়া লয়। পাবলুর মা ঘুমিয়ে গেলা? কথাটা কি সেটাই বলো আগে। ভদর ভদর করেই যেছে, সাদে কি রাগ লাগে? আর রাগের কথা লয়। আরে পেতম খানিক অনেক অসুবিধা হয়, আর তা বাদে কাজ শিখিয়ে নিলেই হয়। কথাটা কি সেটাই বলো আগে। ভদুরছে আম হলো। কথা তেমন কিছুই লয়। তুই তো জানিস পঞ্চায়েতে সবার বিচার হয়, 5 বছর লপট চপর, তা বাদে ফির ভোট। আর আবজ কাবজ করলে পরে যাস সালো তুই ফুট। এই গো, খেপে গেছে। হ্যাঁ গো, ও পাবলুর বাপ, কি খেয়েছো? কি হয়েছে? কে জানে কি পাপ করেছিলাম, শিলে গিয়েই হলো। ঘুম ভাঙাইয়ে পঞ্চায়েতের কথা বলছে, কি খিটকাল মোলো। আরে মাগি চুপ কত, আমাদের এখন ভালো সময়। আরে তুর লেগেই তো পর। আরে রাজি হয়ে যা বুনতি, একবার দেখ কেনে কি হয়। এই বিতিনি সন্দেহ নাই কোনো। আমাকেও বোন বলছে। ওগো, কে রয়েছে শুনো? আরে চুপ চুপ, চিচ্ছাস না রে, গোপন কথা বেটে। আরে মিয়া ছিলাকে খানিক যদি বুদ্ধি দিত ঘটে। ওরে খবরটা শোন, কি বলছে সরকার। পঞ্চায়েতের ভোটে এখন মিয়া ছিলাই দরকার, আর তোকে দাঁড় করাবো। কেনে দাঁড়াবো কেনে? সারাদিন তো গতর খেতে খানিক পাড়া শুভ, ও আমাকে দাঁড় করাবে, মুখে লাথিন দেবো। উড়ে সে দাঁড়ানো লয়। আরে প্রধান হবার লোকে যেমন ভুটে দাঁড়াতে হয়, এটা সেই দাঁড়ানো। আমি বাপু তোমার কথা বুঝতে পারছি না গো। কাল সকালে বুঝিন দিও, এখন খানিক চুপটি করে থাকো। পাবলুর মা ঘুমিয়ে গেলা? আমারা যে কত গরিব সবই তো তোর জানা। টাল চাল কিনতে ডাল ফুরাইছে, সব দিকে তাল কানা। ই রোজগারে আর আগুইছে না, তন ছিট করে মরি। তা যদি তুই রাজি না হোস তো বেল বো গলায় দড়ি। অলক্ষণে কথা বলো না। আমি বলি ডুন্ডগলা মেয়ে,
দেশে কত মেয়ে রয়েছে ভালো আমার চেয়ে। আরে যা বুঝিস না তা বকিস কেনে? সুডুল কাশি চাই, আর ই গ্রামে তোর মতন মিয়া তো আর নাই। পালা কুদু কথা। উদু লয় ক, তোর মতন টুটির জোর কার রয়েছে? আর পার্টি করতে গেলে উটাই তো দরকার। তা বাদে তোর দাঁড় পাউরিও কম লাইক, আর চপাও করিস ভালো। আর তুহার মতন গাল দিবে কোন সালো? সেই লেগেই তো বাবুরা সব ধরিয়েছে খুব কষিয়ে। ভেবে দেখ, তুই কাজ করবি চিহারে চেপে বসে, এ কি কম কথা রে? পাবলুর মা ঘুমিয়ে গেলা? আমার ভয় লাগছে। ওসব অফিস মফিস আমি কি জানি, কি থেকে কি হয়। গতর খেতে পাঠ করছি সেটাই অনেক লয়। আমি ওসব পারবো না কো। এই লাও, এ ফুটসা বটিস নাকি? তোকে কাজ করতে কে বলিয়েছে? ওই যে সর্দার কাকি ইয়ার ওয়ার লাই কুদালে সালিসি করে বেড়ায়, ওকে বই খাতাকে কে ফেরায়? তুই শুধু ঘুরিয়ে বেড়াবি কার কথা, কে কি কষ্ট কি দুঃখ শুনিয়ে বেড়াবি, তাইলেই হলো যে তুই হবি এক ডাক সাইটে মেয়ে। আমি বলবো বাবলুর মা মেম্বার বটে, কি করবি কর। আমি বছর বছর চাল ছাইব, চালে নতুন খড়। কি রে, ভালো হবে নাই? বাবলুর মা ঘুমিয়ে গেলা? সে তুমি যা ভালো হয় করোগে যেয়ে কালকে বেলা বেলি। তাহলে তুই মত দিলি? তুমি যখন অত করে বলছে তখন কি আর করা যায়, আমার অমত লয়। তবে একটা কথা দিতেই হবে, আমি একটা কানের লুব, সন্ধ্যার মাকে দেখিন দুব। ও কানের সোনা ঘুরিং ঘুরিং দেখিং বেড়ায় খালি, কান লাড়িয়ে বলবো গাকো দেখ শালি। আমার মরদ লোকটা ভালো, গতর খাটে মিলে, সেই পয়সায় গয়না কিনে দিলে। পাবলুর বাপ ঘুমিয়ে গেলা? ও পাবলুর বাপ, এই লাও, কথা বলে না। পাবলুর বাপ, ও পাবলুর বাপ, ঘুমিয়ে গেলা? নমস্কার। From the land of red soil, we will now travel to the tea gardens of Assam with Monekori Assam Jabu. বগা বগা ফুল ফুল কে দেখিয়া ছড়ি থাকে ঝগড়াই। আল কিনারে নাহর গাছে বগা বগা ফুল ফুল কে দেখিয়া ছড়ি থাকে ঝগড়াই। আম পাতার সিরে সিরে কাজলের লেখা, কোন পথে গেলে বধু পাবো তোমার দেখা। আম পাতার সিরে সিরে কাজলের লেখা, কোন পথে গেলে বধু পাবো তোমার দেখা। মনে করি আসাম যাব, জোড়া পাতা টঙ্গাই লেব,
বনাই দিলি কামিলি কুলি টঙ্গাই দিলি পিঠে ঝুলি ঝুলি টঙ্গাই ভিখারি বহনাইলি নিঠুর সাম জনমে জনমে কাদাইলি বনাই দিলি কামিলি কুলি টঙ্গাই দিলি পিঠে ঝুলি ঝুলি টঙ্গাই ভিখারি বহনাইলি নিঠুর সাম জনমে জনমে কাদাইলি চিঠি তাকে ভুলে মন বিনা দর্শনে শিশিরে কি ফুটে ফুল বিনা বরিখনে চিঠি তাকে ভুলে মন বিনা দর্শনে শিশিরে কি ফুটে ফুল বিনা বরিখনে গাছের মধ্যে তুলসী পাতার মধ্যে পান ফাঁকি দিয়া সাদা সাহেব চলাইলি আসাম গাছের মধ্যে তুলসী পাতার মধ্যে পান ফাঁকি দিয়া সাদা সাহেব চলাইলি আসাম মনে করি আসাম যাব জোড়া পাতা টঙ্গাই লেব মনে করি আসাম যাব জোড়া পাতা টঙ্গাই লেব বাবু বলে কাম কাম সর্দার বলে ধরে আন সাহেব বলে লিব পিঠের চাম হে জাদুর রাম ফাঁকি দিয়া আনহিলি আসাম হে জাদুর রাম ফাঁকি দিয়া চালাহিলি আসাম আল কিনারে নাহর কাছে বগা বগা ফুল ফুল के देखिया छोड़ी ठाके छंगड़ाई हाल किनारे नाहर गाছে বগা বগা ফুল ফুল के देखिया छोड़ी ठाके छंगड़ाई বনাই দিলি কামিল কুলি টঙ্গাই দিলি পিঠে ঝুলি ঝুলি ঠঙ্গাই ভিখারি বহনাইলি নিঠুর সাম জনমে জনমে কাদাইলি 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 We are gazing at acres of lush green tea plantation, and yes, we reached Assam. And while in Assam, the Bihu festival and associated fervor can never be missed. Mag Bihu, also known as Bhogali Bihu, is the harvest festival celebrated in Assam. It marks the end of the harvest season in the month of March. With the intoxicating fragrance of the ripe harvest, the heart skips a beat and merges with the world where everything is rich and pure. It symbolizes man's love for nature with its primeval pulses, throbbing with energy, pulsating with life. বিহুরে লগন মধুরে লগন আকাশে বাতাসে লাগিল রে চম্পা ফুটিছে চামেলি ফুটিছে তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে বিহুরে লগন মধুরে লগন আকাশে বাতাসে লাগিল রে চম্পা ফুটিছে চামেলি ফুটিছে তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে
হলুদ বরণ মেখলায় তার যৌবন উছলায়, লাল ওড়নার আড়াল দিয়া চক্ষু দুটি চায়। হলুদ বরণ মেখলায় তার যৌবন উছলায়, লাল ওড়নার আড়াল দিয়া চক্ষু দুটি চায়। খোঁপায় টগর ময়না বুঝি আমায় খুঁজে হায়, বসন্তে এই বিহুর লগন উত্তল হয়ে যায়। বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে। নাচিতে নাচিতে তার ভরা যৌবন, বিহুর সাজে সভার মাঝে আসিল রে। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মোর মাতানো মোহনায়, রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মোর মাতানো মোহনায়, রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায় প্রজাপতি নাচি নাচি ঘুরি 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 উড়ি উড়ে যায় ওর দাঁড়ানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মোর মাতানো মোহনায়, রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায় মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ছড়ে। মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ছড়ে। সবুজে সবুজে হৃদয় কেমন বলে, সবুজে সবুজে হৃদয় কেমন বলে, ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়। তোদের তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়। তোদের তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। তোর সকলের ভ্রমণে মোর প্রেমের প্রহরী, তোর সকলের ভ্রমণে মোর প্রেমের প্রহরী, হৃদয়ের বাগিচায় নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মোর দাঁড়ানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মোর মাতানো মোহনায়, রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মোর মাতানো মোহনায়, রঙিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। Did we hear rain when we said Assam? Yes. This state receives very heavy and torrential rainfall that deluges the state of Assam every year. The next song, Bhupen Hazarika's Bhoom Bhoom, is a song depicting monsoon, but also obliquely hinting at the philosophies of life. ডিঙা বাই কাকা বা
আহিলে ধুমুহা আহিলে জীবন ডিঙা বাই থাকা জীবন ডিঙা বাই থাকা বান্ধ গুম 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 মেঘে গরজিলে ধুমুহা আহিলে গভীর নদীর কুম্ভীর আছে আছে বন্ধু আছে গভীর নদীর কুম্ভীর আছে আছে বন্ধু আছে কুম্ভীরও মরণ আছে আছে বন্ধু আছে কুম্ভীরও মরণ আছে আছে বন্ধু আছে বাহু তোমার বল আছে হাজার হাতির হাতে ভয় ভঙ্গ তেরা বান্ধ হে Hey, gum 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 mege gurujile, ধুমুহা আহিলে জীবন ডিঙা বাই থাকা জীবন ডিঙা বাই থাকা বান্ধ হে গুম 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 মেঘে গরজিলে ধুমুহা আহিলে কলিজা কপুয়া খুয়া তাকুন তাতে কিনো কলিজা কপুয়া খুয়া তাকুন তাতে কিনো এই মাছ পানিত নাও ভাগে ধোয়া এই তাতে কিনো মাছ পানিত নাও ভাগে ধোয়া এই তাতে কিনো এ বোটা ভাগে পড়ে এই হাত কলই গোল মেঘে গরজিলে এই পাল দেখো তীরে এই বুকু কলই গোল ধুমুহা আহিলে চান্দনেরি হাহি থাকা চান্দনেরি হাহি থাকা বাঁধ গুম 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 মেঘে গরজিলে ধুমুহা আহিলে জীবন ডিঙা বাই থাকা জীবন ডিঙা বাই থাকা বাঁধ গুম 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 মেঘে গরজিলে গুম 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 মেঘে গরজিলে গুম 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 মেঘে গরজিলে গুম Wait! Keep holding that umbrella. You may need it for the next song. Inspired from the famous Bengali melody Chhata Dharo He Deora, which literally means Hold That Umbrella My True Lover, is a song born in the tea gardens of Assam. But interestingly, this song is in a dialect which is a mixture of Bengali and Bhojpuri, originating from Manbhum in Purulia. Still wondering? This beautiful concoction of the music is because back in the 1960s, majority of the workforce working in Assam's tea plantations came from Bihar. Well, enough of information on that one. Let's quickly return to the beautiful journey. छाता धरो हे देवरा ऐसन सुंदर खोपाया मोर भीग गिलैना छाता धरो हे देवरा ऐसन सुंदर साड़िया मोर भीग गिलैना छाता धरो देवरा ऐसन सुंदर खोपाया मोर भीग गिलैना रिमी झिमी पानी बरस गिलैना रिमी झिमी पानी बरस गलैना ऐसन सुंदर साड़ी अमर भीग गिलैना छाता धरा हे देवरा ऐसन सुंदर खोपा अमर भीग गिलैना মাছা মধ্যে দেখলি মাগুর মাছানা মাছা মধ্যে দেখলি মাগুর মাছানা এরম বিনা পানিয়ে মাছ জোড় খেলে না ছাতা ধর হে দেওরা ऐसन सुंदर साड़ी अमर भीग गिलैना
গাছানা গাছা মধ্যে দেখো লিপি পইলি গাছানা এরম বিনা বাতাসে পিপল পাত লড়ে না ছাতা ধর হে দেওরা এসন সুন্দর খুপায় মোর ভিগ গিলই না ঘোড়া মধ্যে দেখলি টাঙ্গিল ঘোড়া না ঘোড়া মধ্যে দেখলি টাঙ্গিল ঘোড়া না এরম বিনা চাপুকে ঘোড়া দৌড় মারে না ছাতা ধর হে দেওরা ऐसन सुंदर साड़ी আমার ভিগ গিলই না ऐसन सुंदर খুপায় আমার ভিগ গিলই না ছাতা ধর দেওরা ऐसन सुंदर साड़ी আমার ভিগ গিলই না ছাতা ধর হে দেওরা এসন সুন্দর শাড়ি আমার ভিগ গিলই না ছাতা ধর হে দেওরা এসন সুন্দর খুপায় আমার ভিগ গিলই না The complete journey of folk music is incomplete without touching on the lives of Majhis. Bhatiali is a form of folk music in both Bangladesh and West Bengal, which is a river song sung by the boatmen while going downstreams of the river. নাও ছাড়িয়া দে পাল উড়াইয়া দে ছল ছলাইয়া চলুক রে নাও মাছ দইরা দিয়া চলুক মাছ দইরা দিয়া নাও ছাড়িয়া দে পাল উড়াইয়া দে ছল ছলাইয়া চলুক রে নাও মাছ দইরা দিয়া চলুক মাছ দইরা দিয়া উড়ালি বিড়ালি ভাবে নাওয়ের বাদাম নড়ে আরে উড়ালি বিড়ালি ভাবে নাওয়ের বাদাম নড়ে আথালি পাথালি পানি ছলা আথালি পাথালি পানি ছলা ছলাতে করে রে আরে খলখলাইয়া হাইসা ওঠে বৈঠার হাতল চাইয়া ওঠে বৈঠার হাতল চাইয়া নাও ছাড়িয়া দে পাল উড়াইয়া দে ছল ছলাইয়া চলুক রে নাও মাছ দইরা দিয়া চলুক মাছ দইরা দিয়া ঢেউয়ের তালে পাওয়ের ফালে নাওয়ের গলুই কাপে চিরচিরাইয়া নাওয়ের ছইয়া রোদ তুফান মাপে মাপে রোদ তুফান মাপে চিরলি চিরলি ফুলে ভ্রমর ভ্রমরি খেলে রে আরে চিরলি চিরলি ফুলে ভ্রমর ভ্রমরি খেলে রে বাদল উদালি গায়ে পানিতে জমিতে খেলে রে আরে দূর দূরাইয়া আইলো দেওয়া চিলকি হাতে লইয়া আইলো চিলকি হাতে লইয়া নাও ছাড়িয়া দে পাল উড়াইয়া দে ছল ছলাইয়া চলুক রে নাও মাছ দইরা দিয়া চলুক মাছ দইরা দিয়া শালি খানের শ্যামলা বনে হলদা পঙ্খী ডাকে চিকমিকাইয়া হাসে রে জাত শোষা ক্ষেতের ফাঁকে ফাঁকে শোষা ক্ষেতের ফাঁকে সোনালি রূপালি রঙে রাঙা হইল নদী আরে সোনালি রূপালি রঙে রাঙা হইল নদী মিতালি পাতাইতাম মুই মনের মিতা পাইতাম যদি রে আরে ঝিলমিলাইয়া জালর পানি নাচে থইয়া থইয়া পানি নাচে থইয়া থইয়া নাও ছাড়িয়া দে পাল উড়াইয়া দে ছল ছলাইয়া চলুক রে নাও মাছ দইরা দিয়া চলুক মাছ দইরা দিয়া Which ballad does not have love and
heartbreak? Yes. The next one is a folk song which says, "My heart sways with the rhythm of the music and the nature of the beauty. But my beloved, neither does he come home, nor does he understand me." আজে গানের তালে হৃদয় তোলে মিঠে বাতাস যায় রে বই হলুদ ধানের দোদুল তোলায় পিয়াসি মন দোলে ও আজে গানের তালে হৃদয় তোলে মিঠে বাতাস যায় রে বই হলুদ ধানের দোদুল তোলায় পিয়াসি মন দোলে হলো সুজন আমার ঘরে তবু আইল না এ পোড়া মনের জ্বলন কেন বুঝলো না হলো সুজন আমার ঘরে তবু আইল না এ পোড়া মনের জ্বলন কেন বুঝলো না ওই কোকিলাটার কুহু কুহু কার লাগি গো বাজে এই কালো মেহের এমন দিনে মন লাগে না কাজে ওই কোকিলাটার কুহু কুহু কার লাগি গো বাজে এই কালো মেহের এমন দিনে মন লাগে না কাজে ওই দূরে কোথাও রাখাল বাসি পাগল হাওয়ায় বসে হলো সুজন আমার ঘরে তবু আইল না এ পোড়া মনের জ্বলন কেন বুঝলো না হলো সুজন আমার ঘরে তবু আইল না এ পোড়া মনের জ্বলন কেন বুঝলো না Since ages together, there have been poems penned and songs written describing the beauty of a woman. Folk songs are not untouched by this subject either. Often poignant and poetic, they place women as the central character and describe her beauty. সুহাগ সাঁঝ বদনী দনী নাচো তো দেখি সুহাগ সাঁঝ বদনী দনী নাচো তো দেখি বালা নাচো সাই দেখি ভালা নাচো সাই দেখি বালা নাচো সাই দেখি ভালা নাচো সাই দেখি বালা নাচো সাই দেখি সুহাগ সাঁঝ বদনী দনী নাচো তো দেখি সুহাগ সাঁঝ বদনী দনী নাচো তো দেখি এগো যেমনি নাচনি নাগর খানাই তেমনি নাচনি রাই যেমনি নাচনি নাগর খানাই তেমনি নাচনি রাই এগো যেমনি নাচনি নাগর খানাই তেমনি নাচনি রাই যেমনি নাচনি নাগর খানাই তেমনি নাচনি রাই নাচিয়া বুলাও সাই একবার নাচিয়া বুলাও সাই নাগর খানাই ওরাই নাগর খানাই সুহাগ সাঁঝ বদনী দনী নাচো তো দেখি সুহাগ সাঁঝ বদনী দনী নাচো তো দেখি বালা নাচো সাই দেখি ভালা নাচো সাই দেখি বালা নাচো সাই দেখি ভালা নাচো সাই দেখি বালা নাচো সাই দেখি সুহাগ সাঁঝ বদনী দনী নাচো তো দেখি সুহাগ সাঁঝ বদনী দনী নাচো তো দেখি
নাচো সাইন দেখি ভালা নাচো সাইন দেখি বালা নাচো সাইন দেখি সুহাগ চাঁদ বদনি দনি নাচো তো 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 দেখি On the same topic, dear friends, our last presentation for the evening, a very popular Sambalpuri folk song of Orissa, later also popularized by the Bengali movie Gotro. Here's presenting Rangavati. ও রঙ্গবতী রে রঙ্গবতী, আরে রঙ্গবতী রঙ্গবতী কনকলতা, হসিব দে কহন কথা। হায় গো লাজে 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 লাজে, হে লাজে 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 লাজে, লাজে লাজে লাই যাଉଛି মাথা মোর, নাই করো অথা। আরে মিত্র ভানু গন্তিয়ার কথায় প্রভু দত্ত প্রধান করিল সুর। এত সুন্দর গীত আমাদের, এই গীত একটু তোমাদের ভাষায় শোনাবো নাকি গো? ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারি কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারি কথা। হায় গো লাজে লাজে লাজে, হায় গো লাজে লাজে লাজে, হায় লাজে লাজে মোরে দোহাই রসিক নাগর, মনে নাই কোনো ব্যথা। লাজে লাজে মোরে দোহাই রসিক নাগর, মনে নাই কোনো ব্যথা। স্বপ্ন দিলে স্বপ্ন, স্বপ্ন আবার দিলে স্বপ্ন, রূপে তোমার মরি বাছি বক্ষ জুড়ে হাহাকার। রঙ্গবতী রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী। প্রিয়া প্রিয়ার নলক হাতে কাকন, মন বিহঙ্গন আমার জীবন ধুলায় উড়ি যায় রে। প্রিয়া প্রিয়ার নলক হাতে কাকন, মন বিহঙ্গন আমার জীবন ধুলায় উড়ি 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 যায় রে। মুখে কোনো কথা নাই যে গো, মুখে কোনো কথা নাই যে গো, মুখে কোনো কথা নাই, শুধু আকারে সাকারে আখির বাহারে সরষার খেতে দুইজন গো। মন আকারে সাকারে আখির বাহারে সরষার খেতে ভাসে গো। ডুবে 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 আমার অন্তর পুরিল, ডুবে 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 আমার অন্তর পুরিল। কুহু কুহু ডাকে আবার বুকের মাঝে হয়তো রঙ্গবতী রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী। হায় রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারি কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারি কথা। হায় গো লাজে লাজে লাজে, হায় গো লাজে লাজে লাজে, হায় লাজে লাজে মোরে দোহাই রসিক নগর, মনে নাই কোনো ব্যথা। রঙ্গবতী রঙ্গবতী কনকলতা, হসিব দে কহন কথা। রঙ্গবতী রঙ্গবতী কনকলতা, হসিব দে কহন কথা।
all enjoyed the short trip to the plantation fields, red soils, riverbanks, and back. See you all next Sunday, 31st January, for the third episode of Dishara Foundation's annual day, Om Natak Fest.